হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা শিখব একটি ফার্স্ট টাইপ ফ্রিজের ইলেকট্রিক সার্কিট কীভাবে তৈরি করতে হয়। তো দেরি না করে আসুন আমরা সবাই শিখে নিই। এবার আমরা ফার্স্ট টাইপ ফ্রিজের বৈদ্যুতিক বর্তনী তৈরি করব। এই তৈরি করতে আমাদের যা যা প্রয়োজন হবে, শুরু করো, একটা একটা করে শুরু করো। প্রথমে কম্প্রেসার, তারপর লাগবে থার্মোস্ট্যাট 2 পিন, এটাকে থার্মোস্ট্যাট, পিটিসি রিলে, ওভারলোড প্রোটেক্টিভ। এরা ডোর ল্যাম্পের হোল্ডার, ডোর সুইচ, ডোর সুইচ ধরো, ডোর ল্যাম্প, 3 পিন মাল্টিপ্লাগ, ক্লিপ অন মিটার। এবার সংযোগ দেওয়া হবে কিভাবে এটা লক্ষ্য করেন। প্রথমে মাল্টিপ্লাগ 3 পিন 2 প্লাগ থেকে প্রথমে সাপ্লাই আসতে হবে। প্রথমে থার্মোস্ট্যাটের দুইটা লেগ থাকে, একটা লোড একটা কমনে আমরা সংযোগ দেব সরাসরি। সেটা কমনটা দেখায় দাও। এখানে কমন লেখা আছে, কমন সিতে কমন, এলতে লোড, টার্মিনাল লেখা আছে এখানে। কমনে আমরা সরাসরি সাপ্লাই দেব। তাহলে কমনে যাবে একটা একটা সাপ্লাই। কমনে সাপ্লাই দিলাম। এবার থার্মোস্ট্যাট থেকে যাবে ওভারলোডে, অর্থাৎ থার্মোস্ট্যাটের অপর প্রান্ত থেকে থার্মোস্ট্যাটের অপর প্রান্ত থেকে, অর্থাৎ লোড থেকে যাবে একটা ওভারলোডে। ওভারলোডটা সরাসরি কম্প্রেসারে কমন প্রান্তে লাগবে। এটা কমন, এটা রানিং স্টার্টিং, কমনে গেল। তারপরে পিটিসি রিলে, পিটিসি রিলের এক প্রান্তে একটা লাগাইছে, তার রিলের এক প্রান্তে, রিলে পিটিসি রিলের এক প্রান্তে লাগাইছে একটা। রিলটা যাবে কম্প্রেসারের রানিং স্টার্টিংয়ে এইভাবে। তারপর রিলের এক প্রান্তের তারটা যাবে সরাসরি সাপ্লাইয়ে, নিউট্রালে। এইবার ডোর ল্যাম্পটা সাপ্লাই থেকে, এখান থেকে আসবে সাপ্লাই থেকে, সাপ্লাই থেকে তো আগে গেছে, তাই না? সাপ্লাই থেকে ওখানে থার্মোস্ট্যাট গেছে। আচ্ছা, এখন এই সাপ্লাই থেকে এক প্রান্ত এখান থেকে নিতে হবে। ডোর ল্যাম্পের হোল্ডার, আর এক প্রান্ত সরাসরি ডোর সুইচে যাবে। ডোর সুইচের আর এক প্রান্ত নিউট্রালে যাবে। নিউট্রালে গেছে। এবার ডোর ল্যাম্পটা লাগাই দিই। এবার আমাদের সার্কিট কমপ্লিট। এবার আমরা ক্লিপ অন মিটারটা অন করি। এক প্রান্তে লাগাই দেবো, যে কোনো এক প্রান্তে। আমরা দেখতে পারবো কত এম্পিয়ার টানে।
এবার লোড দেওয়া হয়েছে। এবার চালু হয়ে গেছে। এটা হচ্ছে ডোর সুইচ। যখন ফ্রিজের পাল্লা খোলা হয়, দরজা খোলা হয়, তখন এভাবে সুইচটা অন হয়ে যায়। যখন ভিতরে লাগানো যায়, পাল্লা চাপ লেগে এভাবে অফ হয়ে যায়। ওকে, পুশ করব। বন্ধুরা, এভাবে খুব সহজেই তৈরি করতে পারি একটি ফার্স্ট টাইপ ফ্রিজের বৈদ্যুতিক বর্তনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন RC কর্নার। ধন্যবাদ সবাইকে।